ভয়াবহ ভূমিকম্পের ফলে বাড়ছে মৃতের সংখ্যা। ব্যাপক আতঙ্কে গোটা দেশবাসী। ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে বহু এলাকা। দিশেহারা গোটা দেশবাসী। জোর কদমে চলছে উদ্ধার কাজ। তবে ভয়ঙ্কর এই ভূমিকম্পটি কখন ঘটেছে, কোথায় ঘটেছে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, কতজন আহত ও নিহত হয়েছেন এই ভূমিকম্পের ফলে, কি জানা যাচ্ছে, কি বলছেন সেখানকার প্রশাসন, জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বোতামটি বাজিয়ে দেবেন পরবর্তী লেটেস্ট খবরগুলো সবার আগে দেখার জন্য। চীনে ভয়াবহ ভূমিকম্পের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 93 জনে। আহত হয়েছেন 2 শতাধিক। এছাড়া নিখোঁজ রয়েছেন অনেকে। সোমবার স্থানীয় সময় দুপুর 1টার দিকে চীনের দক্ষিণাঞ্চলে আঘাত হানে 6.8 মাত্রার শক্তিশালী ভূমিকম্প। এর প্রভাবে সিচুয়ান প্রদেশের বিভিন্ন স্থানে দেখা দেয় ভূমিধস। এতে প্রাদেশিক রাজধানী চেংদুর পাশাপাশি পাশের প্রদেশেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ধ্বংসস্তূপে পরিণত হয় বহু এলাকা। প্রদেশটির কর্মকর্তারা জানিয়েছেন, প্রায় সব পরিবহন, বিদ্যুৎ ও টেলিযোগাযোগ সেবা স্বাভাবিক হওয়ার পর জরুরি সতর্কবার্তার স্তর নামানো হয়েছে। রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম সিসিটিভি মঙ্গলবার জানিয়েছে, 5 বছরের মধ্যে প্রদেশটিতে হওয়া সবচেয়ে শক্তিশালী এই ভূমিকম্পে গানসি নামে পরিচিত এলাকায় 55 জন ও ইয়ান শহরে আরও 38 জনের মৃত্যু হয়েছে। ভূমিকম্পের কেন্দ্রস্থল লুদিংয়ের 9 জন সহ এখনও 25 জন নিখোঁজ রয়েছেন এবং তাদের সন্ধানে তল্লাশি অভিযান অব্যাহত আছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, বেশ কয়েকটি শহরে নিহতদের স্মরণে শোক সভা অনুষ্ঠিত হয়েছে। ভূমিকম্পের আঘাতে প্রাণহানির সংখ্যা বেড়েই চলেছে। ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া অনেককেই উদ্ধার করে নিরাপদ স্থানে পাঠানো হয়েছে। বাকিদের উদ্ধারে অভিযান অব্যাহত আছে। হেলিকপ্টার মোতায়েন করা হয়েছে। এরই মধ্যে ভূমিকম্পের পর সিচুয়ান প্রদেশের 10,000-এরও বেশি বাসিন্দাকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। বিভিন্ন স্থানে আহতদের চিকিৎসায় সেনাবাহিনীর তত্ত্বাবধানে বসানো হয়েছে অস্থায়ী ক্যাম্প। প্রশাসনের পক্ষ থেকে সরবরাহ করা হচ্ছে ওষুধ। সপ্তাহ জুড়ে প্রবল বৃষ্টির কারণে উদ্ধার অভিযান ব্যাহত হয়েছে। এদিকে চলতি সপ্তাহেও চীনের উত্তর পূর্বাঞ্চলীয় কিছু এলাকায় বৃষ্টির নতুন পূর্বাভাস দেখা দেওয়ায় ভূমিধসের সতর্কতা জারি করা হয়েছে।